Hi guys, welcome to Barman Goat Farm. Our farm is located in Kokrajhar and Amari Tea Garden. আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই সব ভিতরেই আছে। আজকে আজকে বাইরে পাঠানো হয়নি ওদেরকে। এটা আমাদের ব্রিডার বিটেল, অরিজিনাল ব্রিড। আমাদের দেশি ব্রিডার কালু কালো পায়ে ব্যথা পেয়েছে। বর্তমান দুইটা ব্রিডার রাখছি আমরা, একটা কালু, তিনটে ব্রিডার, ব্ল্যাক বেঙ্গলের কালু, লালু, কালীপদ। এটা বিটেল অ্যান্ড চিরোহি ক্রস। এর মা হলো চিরোহি, বাবা হলো বিটেল ক্রস হয়ে। একে একে দিয়ে আমাদের এই ব্ল্যাক বেঙ্গল যেগুলো আছে ওদেরকে ক্রস করাই। আর লালুকে দিয়ে বিটেল, সেইগুলো বিটেলের বাচ্চা, ফিমেল বিটেলের বাচ্চা। ওটা ওটা এখানে তিনটে প্রেগনেন্ট, তিনটা না সবগুলোই প্রেগনেন্ট। এটা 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 এআই করানো হয়েছিল সিরোহির দিয়ে। এটাও প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট। ওখানেও আছে।
আমার ছাগলগুলো সবগুলি বর্তমান অনেক উইক হয়ে আছে। আমার ফার্মে পিপিআর এন্ট্রি করেছিল, পিপিআর ভাইরাস লেগে গেছিলো সবগুলোর। ভগবানের আশীর্বাদে একটাও ক্ষতি হয়নি, সবগুলোকে মেডিসিন দিয়ে ঠিক করা হয়েছে। বর্তমান সবগুলো ভ্যাকসিনেটেড। আমাদের এই ফার্মটা অবস্থিত কোকরাঝাড় চান্দামারি নিয়ার টি গার্ডেন, পিছনে টি গার্ডেন। আমার ভাই লেবার নিয়ে ওইদিকে নেপিয়ার গাড়ছে, বাউন্ডারি দিচ্ছে ছাগলে যাতে নষ্ট না করে যে গাছগুলো গাড়া হয়েছে। নেট দিয়ে বাউন্ডারি দিচ্ছে। রেস্ট নিচ্ছে। এখন রিকভার হচ্ছে সবগুলোর হেলথ। আর ঘন্টাখানিকের মধ্যে ওদেরকে বের করে দিব সেই গার্ডেনের দিকে খাওয়ার জন্য। আমি আমার ছাগলদেরকে পুরো প্রাকৃতিক পরিবেশে রাখার চেষ্টা করি। সেখানে ওদের যে রেস্টের জন্য একটা যে ঘর তৈরি করা হচ্ছে, এটা কাজটা হবে আজকেই ধরবে। আবার সেই কামগুলো শেষ করে ওরা এই কামটা ধরবে, ঘরটা কমপ্লিট করার চেষ্টা করবে। বৃষ্টির দিন, বৃষ্টি থেকে বাঁচার জন্য, রোদের থেকে বাঁচার জন্য